বনানী কুন্তলা ষোড়শী বনের বুক চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল, পথিক, তুমি পথ হারাইয়াছ? সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর জোগায়নি। সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফুটেনি। পথিক সেদিন সত্যই পথ হারাইয়াছিল। হে আমার গহন বনের তরুণ পথিক দল, আজ এই বনানী কুন্তলা ভৈরবী সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে। চোখে তার অসংকোচ দৃষ্টির খড়গ ধার, ভালে তার কাপালিকে রাখা রক্ত তিলক, হাতে তার অভয় তরবারি। সে আবার জিজ্ঞাসা করছে, পথিক, তুমি পথ হারাইয়াছ? উত্তর দাও। হে আমার তরুণ পথের যাত্রী দল, ওরে আমার রক্ত যজ্ঞের পূজারী ভাইরা, বল, তোরা কি আজ সৌন্দর্যাহত রূপ বিমূঢ় পথহারা পথিকের মতো মৌন নির্বাক চোখে ওই ভৈরবীর উপশীর পানে চেয়ে থাকবি? উত্তর দে, মায়ের পূজার বলির নির্ভীক শিশু। বল, মা হই, আমরা পথ হারাই না, আমাদের পথ কখনো হারায় না। বল, আমাদের এই পথ চিরচেনা পথ, এই বনের বুকে আঁকা রক্ত আঁকা পথ। বল, ওরে রক্ত পথিকের দল, এই বনের পথে আমাদের চিরচেনা পথ। হাটের পথিকের পায়ে চলার পথ আমাদের জন্য নয়। সিংহ শার্দুল শঙ্কিত কণ্ঠ কুণ্ঠিত বিপথে আমাদের চলা। ওগো ভৈরবী মেয়ে, এই রক্ত পথিকের দল নবকুমারের দল নয়। ভৈরবীর উপসে আবার জিজ্ঞাসা করে, পথিক, তুমি পথ হারাই গেছ? এবার বলো আমার তরুণ দল, ওগো আমরা পথ হারাইয়াছি, ঘরের পথ হারাইয়াছি, বনের পথ হারাই নাই। অকুণ্ঠিতা অনবগুণ্ঠিতা বুড়বালার চোখে কুণ্ঠার ছায়া পাথ, পরাজয়ের লাজ অবগুণ্ঠন করুক। নিবিড় অরণ্য তারি বুকে দোলে, দোলে মহির কুসুম দোলে, বনস্পতি দল দোলে, লতা পাতা সব দোলে, দোলে তারা সবুজ খুনের তেজের বেগে। তারই মাঝে চলে চলে আমার বন্য হিংস্র বীরের দল। তাদের পথ দেখায় কাপালিকের রক্ত তিলক পরা ভৈরবী মেয়ে। অদূরে কাপালিকের রক্ত পূজার মন্দির, মন্দিরের রক্ত মুখারিণী তৃষ্ণা বিহবল জিব্বা দিয়ে টস টস করে পড়ছে কাঁচা খুনের ধারা। দূরে হাজার কণ্ঠের ভৈরবী গান শোনা গেল। হৃদয় বিদারণ জলদগ্নি নিদারণ, জয় সংকট সংহর শঙ্কর শঙ্কর। রক্ত পাগলি বেটির পায়ের ছাপে শিব আর্তনাদ করে উঠল। রক্ত মশাল করে ভৈরবী বন্ধির কণ্ঠে শোনা গেল তারই কাছে, গেল আরো কাছে। বজ্র ঘোষবাণী, রুদ্র শুলপানি, মৃত্যু সিন্ধু সন্ত শঙ্কর শঙ্কর। এবার শিব মোচড় খেয়েও, কিন্তু শিব তার বুকে চেপে মন্দির থরথর করে কাঁপতে লাগলো। উলসিত বনানীর ঝড়ের ফুল দিয়ে নাচতে লাগলো। কাপালিকের রক্ত আঁখি দিয়ে রক্ত গড়িয়ে পড়তে লাগলো। আর দেখি নাই, ওই আসি রক্ত পূজার বলি। ছেড়ে দে বেটি, ছেড়ে দে শিবকে, কল্যাণকে উঠে দাঁড়াতে দে। ইন্দ্রের বজ্র ঘনে ঘনে শব্দধ্বনি হতে লাগলো। মেঘ ডমরুতে বোধনের বাজনা বাজতে লাগলো। বিজলি মেঘের বজ্র করা নাড়ার মতো বাইরে দস্যি মেঘ কড়কড় করে করানে হেঁকে উঠল। দৌড় খোলো, পুজো এসেছে। বাইরে ঝড়ের তোলার তালে তালে ভৈরব পন্থীর দল নাচতে লাগলো। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি, নাচে বন্ধ, নাচে জন্ম, নাচে মৃত্যু, পাছে পাছে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। ঝনঝন শব্দে মন্দিরের দ্বার খুলে গেল। কাপালিক বেরিয়ে এলো। নয়নে তার দারুণ হিংসা বন্দি, স্কন্ধে তার বিজয় কৃপা। মন্দিরের অঙ্গনে নৃত্য চলতে লাগলো। তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। ভৈরবী হাকালে তার
আর দেরি কি? বনানী তেমনি দোলে দোলে দোলে, একটা কাতরানি, একটা ব্যথিতার ক্রন্দনের মতো কি যেন দোলে দোলে বনানীর পাগলামিতে। কখন পূজা শেষ হয়ে গেছে, কখন ঘন্টা বাজলো, কখন বলি দেওয়া হলো, কেউ জানল না। শুধু মন্দিরের শুভ্র বেধি রক্ত ভেসে গেল। সব পাগলি বেটির চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে নামতে চাইছে। বেটির পায়ে একরাশ কাচারের পিণ্ড ধরফর করছে, যেন সদ্য ছিন্ন রক্ত জবার জীবন্ত কাতরানো। একরাশ ছিন্ন মুন্ডু খেপি বেটির পানে ছল ছল চোখে আর তাকাচ্ছে। আকাশ থেকে অগ্নিরথ নেমে এলো। বলিদানের তরুণীরা তাতে চড়ে ঊর্ধ্বে ঊর্ধ্বে আর ঊর্ধ্বে উঠে যেতে লাগলো। তখন বন্যকন্যা, কাপালিক কন্যাও দুই গন্ড বেয়ে টস টস করে অশ্রু বেয়ে পড়ছে। সে করুণ কণ্ঠে আর একবার জিজ্ঞাসা করলো, পথিক, তুমি পথ হারাইয়াছ? তারপর শঙ্করী বেটির রক্ত মাখা পায়ে লুটিয়ে পড়ল। কাপালিকের খড়গ আর একবার নৃত্য করে উঠল। ভৈরবী শুধু বললে, মা। এবার করালি বেটির অশ্রুহীন চোখে অশ্রুপুঞ্জ তুলে উঠল। ততক্ষণে অগ্নিরথ যাত্রী দলের উত্তর ভেসে এল। পথ হারাই নাই দেবী, ওই খড়গ চিহ্নিত রক্ত পথই শিব জাগাবার পথ।